কবিতাটির নাম তন্দ্রাহীন রজনী। লিখেছেন সিঙ্গাপুর প্রবাসী ওমর ফারুক শিপন। আবৃত্তি করছি আল আমিন। ক্লান্ত দেহটাকে বিছানায় মুক্তি দিয়েছি মাত্র, আমার ঘুম দরকার পরিপূর্ণ স্বচ্ছ ঘুম। কিন্তু কিন্তু আমার চোখে ঘুম নেই। মায়ের মলিন মুখ, প্রিয়তমার ম্লান হাসি, সন্তানদের কাছে পাওয়ার আকুতি আমাকে ঘুমোতে দেয় না। জানালার ফাঁক গলে ও কৃত্রিম জ্যোৎস্না আমার শরীরে ঢেউ খেলে যায়, আর আমি বিস্ময় মুগ্ধতায় তাকিয়ে থাকি কিছুক্ষণ। জানালা খুলে বাহিরে শূন্য দৃষ্টি দেই, আহা কি অপূর্ব জ্যোৎস্না সাঁতার কাটছে আকাশে। হঠাৎ বুকের বাপাশে একটা শূন্যতা হাহাকার করে উঠল। এ শূন্যতা প্রিয়তমা পাশে না থাকার, প্রিয় সন্তানের মুখ দেখতে না পাবার, পরবাসী জীবনে কাটানো সন্তানের চোখে মা বাবার মলিন মুখে হাসি দেখতে না পারার। এ যে কি ভীষণ যন্ত্রণা, তা কাউকে বুঝাতে পারি না, দু চোখে আজ আর ঘুম আসবে না। পরবাসকে সত্যি আজ বড্ড বেশি কয়েদি জীবন মনে হয়। প্রিয়তমা খুনের দায়ে আজীবন দণ্ডপ্রাপ্ত কয়েদি আমি। আজও আঁখি দুটি বন্ধ করলে সিনেমার পর্দার মতন স্মৃতির পাতায় বেসে ওঠে মায়ের সেই রান্নাঘরের ব্যস্ততা। মাথায় বড় ঘুমটা পড়ে পায়ে আলতা দেওয়া বউয়ের মুখ। আজকাল এসব ভাবতে ভাবতে আমার বুকে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, সাইক্লোন সব একসাথে চলে। বউয়ের ম্লান হাসি আমাকে রক্তাক্ত করেছিল বিদায়ের শেষ মুহূর্তে। সেরাতে আমাদের চোখে ঘুম ছিল না, দুটি হৃদয় আলাদা হয়ে যাবার বেদনায় ছটফট করছিলাম আমরা। বুকের মাঝে শুয়েছিল নির্বাক রুজি, নিধর বিদায়ের শঙ্খনীল ঘণ্টা বাজছিল মনে। হৃদয়ের মাঝে অবিরাম জলধারা, অবিরাম দহন, অবিরাম কষ্ট, অবিশ্রান্ত অশ্রুধারা বইছিল। সেদিন সব কষ্ট লুকিয়ে মায়া ভালোবাসা স্নেহ তুচ্ছ করে দুঃসাহসিক যোদ্ধার মতো বের হয়েছিলাম আমি। আসলে যে পুরুষ সংসার বুকে বেঁধে ঘর ছেড়েছে, সে আর কোনোদিন ঘরে ফিরতে পারে নাই, এসব ভাবতে ভাবতে চোখ দুটি অশ্রুসিক্ত হয়ে উঠল। তন্দ্রাহীন রজনী পার করে আবারও শুরু করি নতুন একটি দিন। স্বপ্ন দেখি আমিও একদিন সব ক্লান্তি ভুলে প্রিয়জনদের গভীর মমতায় স্নেহে ভালোবাসায় বুক জড়িয়ে নেব। সহযোদ্ধাদের নাসিকা গর্জন শুনতে পাই, তাদের গভীর তন্দ্রা দেখে মনে হচ্ছে এই নগরীতে আমি একাই তন্দ্রাহীন বিষাদে বিরহে ছটফট করছি। আমিও সব কষ্ট বিরহ বলে একদিন প্রিয়জনদের গভীর মমতায় স্নেহে ভালোবাসায় বুকে জড়িয়ে নেব। মুক্তি নিব এই বিষাদময় একাকিত্ব পরবাস জীবন থেকে। সেদিন আমিও প্রাণভরে জীবনের গ্রাণ নেব। সেদিন আমিও প্রাণভরে জীবনের গ্রাণ নেব।